গাইস কিভাবে স্পিকার দিয়ে স্কোয়াড ওয়াইপ আউট করা যায় সেটা কিন্তু এই ভিডিও না দেখলে বুঝতেই পারবে না তোমরা। এই ওয়াইপ আউট দেখার জন্য কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো গাইস তোমরা আমাদের সাথেই থাকো। তো আমরা কিন্তু এখানে বরাবরের মতো পিকে ল্যান্ড করি। পিকে ল্যান্ড করার পরে আমার কাছে কিন্তু M10 আর UMP ছিল। তো সামনে একটা প্লেয়ার গাড়ি নিয়ে আসতেছিল, ওর কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টার ছিল। তো গাড়ি ক্যারেক্টারের জন্য কিন্তু ওর গায়ের উপরে একটা অ্যামো যায় না। তো যাই হোক ওরে কিন্তু মারছি এখানে, তো রিকোয়েল করছে। তো যাই হোক ও ভাগে গেছে আর কি। তো ভেগে যাওয়ার সাথে সাথে পিছন দিয়ে ওর প্লেয়ার একটা ছিল টিমমেট, ওটা কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিয়েছিল। আমার কাছে কিন্তু M10 আছে, আমার এইচপি লো না, বাট আমি কিন্তু ওকে এখান থেকে ডাউন দিয়ে দেই। ডাউন দেওয়ার পরে কিন্তু ওর আরেকটা টিমমেট আসে, এটারে কিন্তু আমি উপর থেকে জাম্প শট হেডশট দিয়ে কিন্তু ডাউন দিয়ে দিই। তো ডাউন দেওয়ার পরে আমি দুইটা প্লেয়ারকে কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দেওয়ার পরে দেখো কি হয়। কনফার্ম করে দেওয়ার পরে পাথরের পিছনে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু আমি এখান থেকে জুম করে হেডশট মাইরা দেই, কিন্তু ওই পিছন থেকে আমি মাইরা দিছি, ওরে দেখতেও পারে নাই। তো যাই হোক না দেখতে পারলো সমস্যা নাই, আমি কিন্তু ওকে হেড মারছি। তো এখন ও লুট বক্সটা একটু হালকা পাতলা লুট করব। তো এখান থেকে লুট করার পরে বিমা শক্তিতে আসার সময় এখানে কিন্তু আমি আটকায় গেছি ভাই। একটা প্লেয়ার গাড়ির থেকে নামে, তো ওইকে কিন্তু আমি ফায়ার দিছিলাম, কিন্তু ফায়ার একটাও লাগে নাই। পরে লেফট দিয়ে জাম্প শট দিয়ে ওরে কিন্তু ডাউন দিয়ে দিই। তো ডাউন দেওয়ার পরে ওর টিমমেট আরো ছিল সামনে, তো এখান থেকে এদের কনফার্ম দিয়ে নেই আগে। সুপার মিডি মেরে সামনে আগানোর সময় দেখো কি একটা প্লেয়ার ডাউন, আরেকটা প্লেয়ার ডাউন ভাই, সবগুলো রেড নাম্বার। তো সামনে এটাতেও কিন্তু আমি হেড মারা দিছি। হেড মারার পরে ওটা কিন্তু ওই এনিমি কিন্তু ওকে নক করে দিয়েছিল, ওইটাই কনফার্ম দেওয়ার সাথে সাথে টিমটাই কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি উডপিকার দিয়ে পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। পরে এনিমিটা কিন্তু নক করে দিছিল, আমি এটার কিল চুরি করে নিলাম আর কি। তো আমি ভাবছিলাম এখানে হয়তো আরো প্লেয়ার ছিল, তো এখানে আর কোনো প্লেয়ার ছিল না। তো প্লেয়ার ছিল পিছনের দিকে ফাইট হইতেছিল। তো এর মাঝে এখন গাড়ি নিয়ে কই থেকে প্লেয়ার আসে আমি নিজেও চোখে দেখি না ভাই। এই যে পিছনের ওগুলা কিন্তু মারতে নিছিল আমারে, তো আমি কিন্তু এখান থেকে ওয়াল মেরে নিতে আমার কেমন জানি মনে হচ্ছিল এখানে একটা প্লেয়ার আছে। তো হ্যাঁ ভাই এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, একটা না ভাই দুইটা আছে। একটা কিন্তু গাড়ি নিয়ে ভাগার ট্রাই করতেছে, পরে ওর গাড়িটা আমি ফাটাই দেই, ওই ওয়াল মারে। তো ওয়াল মারে আমি কিন্তু হেড মারা ট্রাই করি, এখানে কিন্তু একটা বডি শট লাগে। তারপরে কিন্তু আমি ওকে ফাঁকায় এসে পিক দিতেছিলাম, বাট ওই বের হচ্ছিল না। তো আরেকটা প্লেয়ার মনস্টার নিয়ে কই থেকে জানি এন্ট্রি করতেছে ভাই। আরেকটা প্লেয়ার সামনে, এটারে কিন্তু বডি শট দিলাম, একটা বডি শট দিয়ে ওয়াল মারলাম। আর উড পিকার দিয়ে যে সবসময় হেড লাগবে এটা বড় কথা না, বড় কথা হইতেছে দুইটা প্লেয়ার আছে সামনে, একটা প্লেয়ার ভাগতেছে, আমি কারে রেখে কারে মারবো ভাই আমি নিজেও বুঝতেছি না এখানে। এই প্লেয়ারটা কিন্তু গাড়ির থেকে নামে ওই যে ফায়ার করতেছে, আমি কিন্তু ওকে হেড মাইরে ডাউন করে দেই। তো ডাউন করার সময় ওই যেটারে নক দিছিল ওটার কিন্তু কিল চুরি করে নেই। কিল চুরি করার পরে আমি যেটারে ডাউন দিয়ে দিছিলাম সেটার কিন্তু পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। তো দেখো আমার প্লেয়ার কিন্তু তিনটাই শেষ। এখানে আমার কাছে বর্তমানে টোকেন 3100 আছে। তো আমি কিন্তু এখান থেকে স্টোর থেকে এদের রিভাইভ দিয়ে দিব, তিনটা প্লেয়ারের রিভাইভ দিয়ে দেবো। রিভাইভ দিয়ে উপর ওঠার সময় কি হয় দেখো, আমার মানে পুরাই অবস্থা খারাপ, কারণ ভাই উপরে যাওয়ার সময় আমার গাড়িটা এখানে ফাটায় দেয়। তো ফাটায় দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে একটা ওয়াল মেরে তোমার হচ্ছে পোর্টাল ইউজ করি ভাই। পুরো স্কোয়াড মিলে যদি গাড়িটা ফাটায় দেয় তাহলে কি অবস্থা হবে বল। আমি কিন্তু ওখান থেকে পোর্টাল মেরে এদিকে আসলাম। তো পোর্টাল মেরে এদিকে আসার পরে দেখি এদিকেও একটা প্লেয়ার, তো এদিকেও কিন্তু একটা প্লেয়ার না, এদিকেও একটা স্কোয়াড ছিল। তো একটারে হেড মারে ডাউন করে দিয়েছি, সামনে একটা ছিল এটারও হেড মারে ডাউন করে দিয়েছি। কিন্তু ফার্স্টে যেটারে হেড মেরে ডাউন দিয়ে দিয়েছিলাম ওটারে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে স্কাইলার মারে দিলাম, স্কাইলার মেরে মাত্র 13 ড্যামেজে ভাই কিলটা পাই গেছি। তো গাইস যাদের ভিডিওটা ভালো লাগছে তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না।